আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। এবারও বরাবরের মতো জিপি জিপি ফ্রি নেট ফর পিসি বের করলাম। তবে এবার অনেকটা লেট করে ফেলছি, বিকজ আমার পিসিটা অনেক দিন ধরে চালানো হচ্ছিল না, বিধায় একটু প্রবলেম ছিল। আর অনেকটাই লেট করে ফেলছি। তো শুরু করা যাক। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বিকজ এবার আমি পিসির জন্য 3টি রিক্স আপলোড করব। তো হয়ে যাক। প্রথমে আপনাকে যা করতে হবে, জিপি সিমে আমাদের নেট চালাতে হলে এর মধ্যে অবশ্যই কিছু কিছু বাগ আছে, যার কারণে আপনাকে ফার্স্টেই আপনার নেট প্যাকেজটাকে ডিঅ্যাক্টিভ করতে হবে। ডিঅ্যাক্টিভ করার জন্য ফার্স্ট ডায়াল করবেন *121 *3 *7 *3 হ্যাশ। এটা ডায়াল করলে আপনার ইন্টারনেট প্যাকেজটি ডিঅ্যাক্টিভ হবে। এবং দেন *5000 *55 হ্যাশ, এটা ডায়াল করলে আপনার জিপি ইজি নেট সার্ভিসটি চালু হবে। আর আমাদের জিপি ফ্রি নেটের জন্য প্রথম যে রুলসটা, সেটা হচ্ছে মোবাইলে বা সিমে, মোবাইল না সিমে, কোনো টাকা অথবা মেগাবাইট না রাখা। আমি এই দুটো অলরেডি আগে ডায়াল করে ফেলেছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন থেকে সফটওয়্যারটি ডাউনলোড করে নেন, আমি সফটওয়্যারটা আপলোড করে দিব। আমি অলরেডি এখানে কানেক্ট করে রেখেছি, কজ এই আইপিটা সহজে পাওয়া যায় না। আইপিটার প্রায়োরিটি হচ্ছে, অবশ্যই আপনাদের কিছু কিছু আইপি আছে যেগুলো খুব ভালো কাজ করবে, যেমন 4 থেকে 49 পর্যন্ত। আবার 88, এটাও খুব ভালো কাজ করে। 88 এর ঘরে যতগুলো আছে সেগুলো খুব ভালো কাজ করে। এই আইপি গুলো আপনাকে পেতে হবে। এই আইপি গুলো পেলেই আপনারা বুঝবেন যে আপনার জিপি নেটটা চলবে। এবং আমি অলরেডি আইপি পেয়ে গেছি। এই সফটওয়্যারটি ডাউনলোড করার পরে সফটওয়্যারটি চালু করবেন। চালু করার পরে আপনারা একে লিসেন দেবেন। আগে নেট কানেক্ট দিবেন, নেট কানেক্ট দেওয়ার পরে এখানে এটি ডায়াল করবেন, লিসেন। লিসেন দেওয়ার পরে আপনাকে যা করতে হবে, আপনার ব্রাউজারে যেতে হবে। আপনার ব্রাউজারে গিয়ে সেটিংস, অ্যাডভান্স এবং প্রক্সি সেটিংস, এটা ক্রোমের ক্ষেত্রে। ইউজ অটোমেটিক্যালি ডিটেক্ট সেটিংস, ইউজ প্রক্সি সার্ভার, বাইপাস অল সার্ভার, এটা মার্ক করে দেবেন। ওকে, ওকে দিয়ে দিন। দেখুন অলরেডি চালু হয়ে গেছে। একদম সিম্পল। আমার পিসিটি অনেক ভারী হয়েছে, ভারী ভারী হয়ে গেছে বিধায় একটু আসতে লেট করতেছে, বাট এসে পড়বে, সবকিছু এসে পড়বে। এসে পড়ছে। আমার ভিডিওটি ভালো লাগলে এবং যদি আপনাদের কাজ করে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি আরো অনেক ধরনের জিপির অথবা অন্যান্য অপারেটর ফ্রি নেট গুলো শেয়ার করব, অবশ্যই পিসির জন্য শেয়ার করব।
এবং মোবাইলের জন্য শেয়ার করব। আপনার কমেন্টগুলো আমাকে জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন। অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট থাকলো যদি আপনার কাজ করে থাকে। ধন্যবাদ।